তরমুজের খোসাও কি এবার থেকে মার্কেটে বিক্রি হবে? কখনো কখনো খোলা ভাবে, কখনো আবার প্যাকেট করা অবস্থাতে এই খোসা জাপানের মার্কেটগুলিতে বিক্রি করা হচ্ছে। তরমুজ খেয়ে খোসা ফেলে দেওয়ার পরিবর্তে জাপানের মানুষজন সেগুলিকে নতুন ধরনের খাবার তৈরি করতে ব্যবহার করছেন। মার্কেট থেকে এনারা খোসা কিনছেন আর তারপর সেগুলির ওপরে থাকা সবুজ আস্তরণ এনারা ছাড়িয়ে নিচ্ছেন, আর এরপর তার মধ্যে চিনি মিশিয়ে বেশ কিছুটা সময় ধরে বয়েল করছেন। কখনো আগুনের তাপে, কখনো রোদে, কখনো আবার মাইক্রোওয়েভে এই খোসা এনারা শুকিয়ে নিচ্ছেন। আর তারপর সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়ার পর এই খোসা এরকম ক্যান্ডিতে পরিণত হয়ে যাচ্ছে, যে ওয়াটারমেলন ক্যান্ডি বর্তমানে জাপানে বাচ্চাদের মধ্যে বেশ জনপ্রিয়তা পাচ্ছে।